এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বি লাইক বাটারফ্লাই। আমি হলাম সঙ্গীতা, তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। আমি যাচ্ছি রাজস্থান। তো তোমরা বোলপুর শান্তিনিকেতন থেকে কিভাবে রাজস্থান যাবে আর কত কি খরচা পড়বে, কোন ট্রেনে যাবে, সমস্ত ডিটেলস আমি তোমাদেরকে দিয়ে দেবো। বেস্ট হবে তোমরা রাজস্থান যাওয়ার জন্য বোলপুর শান্তিনিকেতন থেকে শান্তিনিকেতন এক্সপ্রেস ধরবে, যেটা হাওড়াতে নামবে 3:45 করে। তো দেখতেই পাচ্ছ পেছনে তো ট্রেন চলে এসেছে। তো এখন বাজছে 12:30, ট্রেন ছাড়বে 1:10-এ, ততক্ষণ ওয়েট করা যাক। বাজছে 4:10 আর আমরা একদম 4:45 সময় হাওড়া ঢুকে গেছি। শান্তি একদম ঠিকঠাক টাইমে আমাদেরকে পৌঁছে দিয়েছে হাওড়াতে। তো এখন দেখো এরকম মাটির মধ্যে বসাচ্ছি, উপায় নেই, কোথাও তো বসার জায়গা নেই। তো আমরা এখন যাবো রাজস্থান। তো রাজস্থান যাওয়ার জন্য আমরা প্রথমে চুরু জাংশন যাবো। চুরু জাংশনে যে ট্রেন আছে হাওড়া থেকে 6:50-এ, বোম্বে সুপারফাস্ট এক্সপ্রেস। তো আমরা ওতেই যাচ্ছি। এখন প্রায় 2 ঘন্টা মতন দেরি আছে ট্রেন আসতে, ততক্ষণ এখানেই বসে থাকবো আর রাতের খাবারটাও এখান থেকেই কিনে নেবো। তো ওই সামনে এরা দুজন ওয়েট করছে। তো ব্রহ্মা সুপারফাস্ট এক্সপ্রেস একদম রাইট টাইমে চলে এসেছে, কোনো প্রবলেম হয়নি। তো আমরা ট্রেনে উঠে গেছি। প্রথমবার আমার এটা লং জার্নি, মানে পুরো 1 দিন 1 রাত ট্রেনের মধ্যে থাকা, এটা আমার প্রথমবার। কিন্তু একটুও বোর হয়নি, কারণ ট্রেনের মধ্যে একটা ছোট্ট সদস্যকে পেয়ে গেছিলাম, যার জন্য একদমই বোর হয়নি পুরো জার্নিতে। তো চলো তাকে দেখে নেওয়া যাক। বলছি তুমি কি গো, টাটা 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 করে দাও, টাটা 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 টাটা। আর জিপ জিপ কই জিপ, টাটা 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 করে দাও তো। হাততালি হাততালি। কি গো পাখি, কই কই পাখি, পাখি কই, আয় আয় আয়, পাখি দেখ, পাখি পাখি পাখি। হাততালি হাততালি। খুব মজা পেয়েছে রে, তোকে খাওয়াচ্ছি। আয় তোকে খামচা পাই, ডাকছে, হাত ধরে ডাকলো। অ্যাট লাস্ট 24 ঘন্টা জার্নি করার পর আমরা চলে এসেছি চুরু জংশনে। প্রচণ্ড ক্লান্ত আমরা সবাই। কাছাকাছি আমরা একটা হোটেল খুঁজবো আর হোটেলে আজকে রাত স্টে করব আর কালকে সকালে বেরিয়ে যাব আমাদের পিরামল ফাউন্ডেশনে।